हेलो बंधुरा आबार एक नतून भिडियो निये आज के आबार तुम्हादेर सामने चले एसेछि। और बंधुरा आजकेर भिडियोटा तोमरा देखेई बुझते पारछो केमन भिडियोटा। और बंधुरा साथे जे आछो अनेकटा खुशी आमी बोले बुझाते पारबो ना तुम्हादेरके। और बंधुरा जे आमार भिडियो देखे तोमरा लाइक कमेंट करछो और नतून नतून भिडियो देखार जन्य अनुरोध करछो तार जन्य अनेकटा खुशी। कारण कि जानो बंधुरा তোমরা যে আমাকে বলছো যে এই ভিডিওটা করো এরকম যে এসএমএস করছো দেখে আমার অনেকটাই খুশি লাগছে। আর যতটুকু পারি আমি চেষ্টা করি আমি দেওয়ার ভিডিওটি। ঠিক আছে বন্ধুরা, আর বন্ধুরা দেখতে থাকো আজকের ভিডিওটা কেমন। আর বেশি বকবক না করে আরম্ভ করে দিচ্ছি। তোমরা দেখেই তো বুঝতে পারছো আজকে মুখ ফুলানো ভিডিও দেব, গাল ফুলানো ভিডিও দেব, আর কিছু সাউন্ডও তোমাদেরকে শুনিয়ে দেব। ঠিক আছে বন্ধুরা সাথে থাকো। প্রথমেই মুখটা আমি ফুলিয়ে নেব, তারপর থেকে আরম্ভ করছি। দেখো কেমন হচ্ছে বন্ধুরা কমেন্টে বলবে কেমন দেখাচ্ছি। কেমন করছি ভিডিওটা, হাসি পাচ্ছিল খুব দেখে, মানে কি বলবো। কেমন দেখতে হচ্ছে বন্ধুরা বলবে কিন্তু কমেন্টে, অনেকটা ওয়েট করে আছি কিন্তু। ঠিক আছে বন্ধুরা এইটুকুই করলাম ভিডিওটা, আর বেশি বড় করিনি কারণ তোমাদের দেখতে অনেকটাই হেল্প হবে ছোট ভিডিও হলে। আর তোমরা আমি দেখেছি ছোট ভিডিও হলে সবাই বন্ধুরা দেখতে পছন্দ করো। ঠিক আছে বন্ধুরা
আর নতুন নতুন আর কি ভিডিও আছে তোমরা কমেন্টে বলবে, আমি চেষ্টা করব দেওয়ার, যতটুকু আমার সাধ্যমতো হয় আমি দেওয়ার চেষ্টা করব। আর যদি সাধ্যমতো না হয় তোমরা এমন কিছু বলো তাহলে তো আর ঠিক পারবো না। আর যতটুকু পারি এতটুকুই আমি দেখানোর চেষ্টা করব। ঠিক আছে বন্ধুরা, এইটুকুই বললাম। আর সাথে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা। তোমরা যদি পাশে থাকো তাহলেই আমি এগিয়ে যেতে পারবো, সেই আশাতেই আমি অনেকটা ভিডিও করছি, অনেকটা ধৈর্য নিয়ে আছি এখনও। ঠিক আছে বন্ধুরা, এইটুকু বলেই আমি শেষ করছি আমার কথা। আর সাথে থাকো, ভালো থাকো, টাটা।